আমরা আবারও নদীতে চলে আসলাম, নদীর উপকূলে। এই নদীতে অনেক মাছ থাকে, আপনাদের এই মাছগুলো ধরে দেখাবো। নদীতে এই মাছগুলো আটকা পড়ে গেছে, ঠিক আছে, পানি চলে গেছে নিচের দিকে, এখানে মাছ আটকা পড়েছে। ও ও মাই গড, ও ভাই আমরা পেয়ে গেছি একটা এই মত। ও ভাই, ও ও ও ও মাই গড, ও আমরা এই মধ্যে একটা মাছ পেয়ে গেছি। আমরা আরো খুঁজবো, এখানে আরো অনেক মাছ আছে। ও ও একবারে কয়টা মাছ পেয়েছি আমরা, দেখেন। ও ও দেখেন, একবারে 3টা মাছ একসাথে। ও ও এটা অনেক বড় মাছ, 3টাই বড়। ও ও ও ও গাইস, আমরা অনেক মাছ পেয়ে গেছি একবারে। আজকের দিনটা অনেক আমাদের জন্য অনেক লাকি একটা দিন, ঠিক আছে। দেখেন কত বড় একটা মাছ। ও ও মাছটা ধরতে পারতেছি না। ও দেখেন কত, আরে এত নড়ে কেন মাছগুলো, ধরতেই পারতেছি না। ও ও ও এটা অনেক একটা বড় মাছ, ঠিক আছে। দেখছেন এটা কত বড় মাছ। ও দেখেন এটা কত বড়। ও ও আমরা সবগুলো মাছ ধরে ফেলেছি, আমরা আরো খুঁজবো, ঠিক আছে। দেখতে যাবেন, দেখেন এখানে 2টো মাছ একসাথে। ও দেখেন দেখেন এই দুটাও, এত এত জোর এই মাছগুলো। ও ও ও ওয়াও, অনেক সুন্দর। অনেক মাছ পেয়েছি আজকে, ঠিক আছে। এখানে আরো মাছ আছে, দেখেন আরেকটা পেয়ে গেছি আমরা, আরেকটা পেয়ে গেছি আমরা। মাছটা অনেক সুন্দর, দেখেন। ও এখানে আরো মাছ থাকার কথা, জানি না আছে কিনা। দেখেন গাইস, আরেকটা পেয়েছি। ও ও ও ও ওই যাই রে ভাই, ধরতেই পারতেছি না। দেখেন ভাই মাছটা অনেক শক্তিশালী, ঠিক আছে, ধরছি, দেখেন।